আজকে নতুন বক্স ভাড়া যাবে বেতরাগড় জামালপুর। এই যে একটা ছোলো তৈরি হচ্ছে। এই যে বাপি সামনে মালিক দেখাশোনা করছে, কাজ ফাজ ঠিকঠাক হচ্ছে নাকি। ও করে তো রাখতে হবে। চং ফং সব গোছানোই আছে, একবারে বিকেলবেলা বেরিয়ে যাবে। নতুন 700 এই যে 2000 আর এদিকে 7000। আগের বছর অক্টার সাউন্ডের প্রথম বিল ছিল চৈত্র মাসের 9 তারিখ, এবছর বাপি সাউন্ড। কালকের অক্টার সাউন্ডের 1 বছর পূর্ণ হয়ে যাবে। আজকে ভাড়া যাবে সিনেট, যেখানে আগের বছর গিয়েছিল বেতাতে। কালকে সন্ধ্যাবেলায় কম্পিটিশান, আর বাপিদার ফার্স্ট ফিল্ডে বেতাটা করে কালকে রাতে কম্পিটিশান। আবার পরশু দিন সকালবেলা একবার কম্পিটিশানটা হবে বেতরাগড়েতে। তোমার আমি যেইগুলো জানি, খেপিমা সাউন্ড, চ্যাটার্জি সাউন্ড, MS সাউন্ড, সোনা সাউন্ড, আর আমাদের ওখানে ভাই ভাই নেই। আর তোমার সিনেটে আছে আমার ফিল্ডে ওখানে কালীমাতা সাউন্ড, ত্রিকাল সাউন্ড, আর তোমার কি সাউন্ড আছে, ডন সাউন্ড। কি বেতারগড় ডন সাউন্ড আছে তো?